এই পৃথিবীর একমাত্র নিঃস্বার্থ মানুষ হলো মা ও বাবা। তারা সবসময় সন্তানের সফলতা চায়। তারা গোটা বিশ্বের সাথে লড়াই করতে রাজি থাকে, কিন্তু সন্তানকে কখনোই ফিরতে বলেন না। আমরা অদৃশ্য ঈশ্বরকে বিশ্বাস করি, কিন্তু যে ঈশ্বর আমাদের জন্ম দিয়েছেন তাদেরকেই আমরা ভুলে যাই। আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আমার মা বাবা খুশি আছে। তাই বাবা মাকে খুশি করতে না পারলেও কখনোই ঘৃণা করবেন না। ধন্যবাদ।